ছেড়ে দিলে অটোমেটিক্যালি একা একাই নেমে আসবে। এটা কিন্তু পড়লে কিন্তু ভেঙে যাইতে পারতো, ভেঙে যাবে না। এই দেখেন, কিন্তু দেখেন এটা কিন্তু সুন্দরভাবে হাইড্রোলিক টেকনোলজি, বায়োমিক ফিল্টার করা আছে। এই আপনি চাইলে নিজে নিজে আপনি ফিল্টারটা পরিষ্কার করতে পারবেন। এই যে আমি খুলে নিলাম, এই দেখেন এখান থেকে যদি আপনি এটা চান, এই যে এখানে খুলে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। এটা কিন্তু ক্লিন করতে পারবেন। হ্যাঁ, এটা পার ওয়াশ আপনাকে 1 থেকে 1 টাকা 30 পয়সা কি 1 টাকা 50 পয়সা যাবে সর্বোচ্চ। মানে সেই ক্ষেত্রে আপনার দেখা যায় প্রতি মাসে আপনার 120 টাকা সর্বোচ্চ গেলে খরচ হবে। এটা কিন্তু 10.5 কেজি ফ্রন্ট লোডিং এর মধ্যে হবে। এইটা কিন্তু হবে কত কেজি? এটা হচ্ছে 8 কেজি। ওয়াশ করার জন্য প্রতি কোটায় অপশন দেওয়া আছে, আপনি শুধু রেগুলেটর ঘুরাবেন, কোন অপশনে রাখতেছেন ওইটাই কাজ করবে। দেখেন ডিএলআই, স্টিম, টেম্পারেচার, স্পিড এগুলো আছে। দেখেন কটন, মিক্স, অ্যালার্জি কেয়ার, কুইক, বেবি কেয়ার, ব্লিডিং, আন্ডারওয়্যার, স্পিন, সেলফ ক্লিন, রিমোট রিফ্রেশ। এটা বিলোশেপ ড্রাম করা 525 ml এর 304 এসএস এর। এটা আপনার কখনোই জং ধরবে না। সুগন্ধি দেওয়ার কোনো ব্যবস্থা আছে? অবশ্যই আছে। এই যে দেখেন এখানে এই যে লেখা আছে সফটওয়্যার ডিটারজেন্ট। আপনি এখানে চাইলে ডিটারজেন্ট লিকুইড দুইটাই দিতে পারবেন। আপনি একটা ওয়াশিং মেশিন কিনবেন, আপনাকে কেনা প্রয়োজন, ভাই আমি আপনাকে হাত জোড় করে বলি, যদি আপনি কেনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে একবার ফোন দিবেন। মানে এত কম দামে দিবেন? হ্যাঁ, এত এই দামে দিব যে আপনি বিশ্বাস করতে পারবেন না। অথবা আপনি আমাদের কাছ থেকে কেনার আগে অবশ্যই 4-5 জায়গা আপনি মানে আপনি মার্কেট যাচাই করেন, যাচাই করার পরে যদি মনে হয় যে এই ভদ্রলোক আপনাকে সবচেয়ে কমে দিছে, তাহলে আমি বলবো ওনার কাছ থেকে নিতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো গ্লোবালি নাম্বার 1 ব্র্যান্ড হায়ারের কিন্তু অনেকগুলো ওয়াশিং মেশিন কিন্তু এই যাবৎকালে আপনারা দেখেছেন, অনেক মডেল। খুবই জনপ্রিয় কিন্তু এই ওয়াশিং মেশিনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কোকার স্পার্ক। আমরা কিন্তু রয়েছি ডিলার পয়েন্টে, দেখতে পাচ্ছেন এখানে 3টা মডেল আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আরো অনেক মডেল কিন্তু ভাইদের কাছে পাবেন। তো বিস্তারিত জানবো। আমাদের সাথে বরাবরের মতো রয়েছে আব্বাস ভাই। কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো ভাই সামনে যেহেতু শীত চলে আসছে, তো অলরেডি আপনাদের কাছে দেখলাম হচ্ছে অনেক ওয়াশিং মেশিনের কালেকশন আছে। তো স্পেশাল ভাবে কি কোনো ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ, আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট, কারণ এটা হচ্ছে এন্ড অফ দ্য ইয়ার, কারণ বছরের সর্বশেষ অফার দেব আজকে। এই অফার, হ্যাঁ সর্বশেষ অফার। এই অফারে যারা মনে করেন যে মাইন্ড সেট আপ করে নিয়েছেন যে আপনি একটা ওয়াশিং মেশিন কিনবেন, আমি বলি আপনি ওয়াশিং মেশিন কেনার আগে অন্ততপক্ষে আমাদের সাথে একবার হলেও যোগাযোগ করবেন। মানে আপনি বোঝাতে চাচ্ছেন এই যে মডেলের ওয়াশিং মেশিনগুলো দিচ্ছেন, বাজারে যে প্রাইসটা আছে সবচেয়ে কম দামে আপনি দিবেন? হ্যাঁ, সেটাই বলছি। যদি আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি আমার কাছ থেকে কোনো জায়গা থেকে 1 টাকা কমে পান, তাহলে আমি এটা চ্যালেঞ্জ করলাম যে আপনি যেখান থেকে কেনেন না কেন, আমি আপনাকে ওই রেটেই দেবো যেটা আপনার, মানে আমরা যতটুকু পারবো, আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি ওই রেট আর কেউ দিতে পারবে না। মানে বিষয়টা হচ্ছে দর্শক, এখানে দেখেন এটা কয় কেজি? এটা 10.5 কেজি। এটা কিন্তু 10.5 কেজি ফ্রন্ট লোডিং এর মধ্যে হবে। এইটা কিন্তু হবে কত কেজি? এটা হচ্ছে 8 কেজি। এটা কিন্তু 8 কেজি ফ্রন্ট লোডিং এর মধ্যে। এটা হচ্ছে টপ লোডিং এর 8 কেজি। ওকে, টপ লোডিং এর মধ্যে কিন্তু 8 কেজি হবে। দেখেন এটা কিন্তু হাইড্রোলিক ডোর। এগুলা কিন্তু প্রত্যেকটা খুবই চমৎকার সিস্টেম। আর আপনারা কিন্তু আপনারা সবাই আসলে হায়ারের এই ওয়াশিং মেশিনগুলোর সাথে কিন্তু সবাই পরিচিত। এবং তবে সবচেয়ে বড় যে সমস্যাটা ওয়াশিং মেশিনে আমরা এই যাবৎকালে দেখে থাকি বা শুনে থাকি, সেটা হচ্ছে বিদ্যুৎ বিল নিয়ে একটু প্রবলেম অনেকেই বলে থাকে। আচ্ছা, বিদ্যুৎ বিল বলি আমি, হায়ারের যেগুলো আছে আপনার, এই যে ফ্রন্ট লোডিং যেগুলো আছে, এটা কিন্তু ইনভার্টার সিস্টেম। আচ্ছা, যার কারণে আপনি পার ওয়াশ আপনাকে 1 থেকে 1 টাকা 30 পয়সা কি 1 টাকা 50 পয়সা যাবে সর্বোচ্চ। মানে সেই ক্ষেত্রে আপনার দেখা যায় প্রতি মাসে আপনার 120 টাকা সর্বোচ্চ গেলে খরচ হবে। মানে 120 টাকা খরচ করে কিন্তু প্রতি মাসে কিন্তু আপনারা চাইলে 7-8 কেজি পার ডেতে কিন্তু কাপড় ওয়াশ করতে পারেন। আর একটা নরমাল ফ্যামিলিতে কিন্তু 7-8 কেজির বেশি কাপড় কিন্তু ওয়াশ করার প্রয়োজন হয় না। তো সেক্ষেত্রে কিন্তু খুব চমৎকার কিছু ওয়াশিং মেশিন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা কিন্তু 5 স্টার রেটিং কোম্পানি, এখানে লেখা আছে 5 স্টার রেটিং কোম্পানি। এবং এটা কিন্তু ডাবল ডোর গ্লাসের, এবং ভিতরে দেখেন এটা অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াল বিলোশেপ ড্রাম। এটা কিন্তু বালিশের মতন। এই দেখেন এটা কিন্তু এভাবে ঘুরবে। এই দেখেন এটার ভিতরে যে আপনার এসএসটা দেওয়া আছে, এটা 304 এসএস এবং 525 ml। এটা 525 ml এর আপনার ড্রামটা থাকবে। এটা হচ্ছে আপনার কিউআর দেওয়া আছে, দেখেন প্রোডাক্টের গায়ে। এটা কিন্তু আপনার কখনোই জং ধরবে না। এবং বিশেষ করে অন্যান্য ওয়াশিং মেশিনে আপনার জামা কাপড় ছিঁড়ে যাওয়া অথবা সুতো উঠে যাওয়ার কিন্তু রেকর্ড আছে, কিন্তু এই ওয়াশিং মেশিনটাই, এই হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিনে আপনার কখনোই আপনার জামা কাপড় ছিঁড়বে না বা সুতো উঠবে না। এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম। খুব চমৎকার কিন্তু সিস্টেম। এবং আর এইটা কিন্তু মোটরটা যেটা আছে, এটা বিএলডিসি মোটর। বিএলডিসি জি, এটা বিএলডিসি মোটর। এবং আপনারা যারা মনে করেন যে ওয়াশিং মেশিনে আপনি কাপড় কিভাবে ধুবেন, দেখেন এখানে ওয়াশ করার জন্য প্রতি কোটায় অপশন দেওয়া আছে, আপনি শুধু রেগুলেটর ঘুরাবেন, কোন অপশনে রাখতেছেন ওইটাই কাজ করবে। দেখেন ডিএলআই, স্টিম, টেম্পারেচার, স্পিড এগুলো আছে। দেখেন কটন, মিক্স, অ্যালার্জি কেয়ার, কুইক, বেবি কেয়ার, ব্লিডিং, আন্ডারওয়্যার, স্পিন, সেলফ ক্লিন, রিমোট
রিফ্রেশ মানে আপনি কি ওয়াশ করতে চান, কি ওয়াশ করা আপনার প্রয়োজন, ওইটাই শুধু দিয়ে দিলে এটার মধ্যে করতে পারবেন। তারপর এবং আপনার নিচে সবচেয়ে মজার যে বিষয়টা, এটার ডোরটা দেখেন, এটা কিন্তু হবে ভ্যাকুয়াম স্টাইলে কিন্তু ডোরটা করা আছে। খুবই চমৎকার সিস্টেম, দেখেন ডাবল গ্লাস, তাই তো? হ্যাঁ, ডাবল গ্লাসের মতো হবে। খুবই চমৎকার সিস্টেম এবং লুকটা জাস্ট দেখেন কতটা ইউনিক এবং গর্জিয়াস একটা লুক কিন্তু আপনাকে দিবে। আর এইটা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এটাও কিন্তু হবে ডাবল, এটাও তো হায়ারের, এটাও হায়ারের, এটা 8 কেজি। আবার এটা কিন্তু আপনি চাইলে এই যে আপনার লিকুইড ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এখানে আপনার লিকুইড ডিটারজেন্ট, তারপর আপনার যদি আপনার সুগন্ধি ইউজ করতে চান তাহলে এটা করতে পারবেন। এখানে লিকুইড দিতে পারবেন, ডিটারজেন্ট দিতে পারবেন। এটা কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নেবে, আপনাকে পরিমাণ দিতে হবে না, আপনি দিয়ে একবার দিয়ে দিবেন। সিস্টেম এটা হচ্ছে 11 কেজির মধ্যে হবে। এটা 10.5 কেজি, ও সরি 10.5 কেজির মধ্যে হবে। এটা হচ্ছে 8 কেজি। এটার মধ্যে আপনার এখানে এই যে দেওয়া আছে, এটা কিন্তু 8 কেজির মধ্যে হবে। 8 কেজি দেখেন, এটার মধ্যে কিন্তু আপনারা পাবেন। এটার সাথে কি কি থাকবে একটু দেখানো যাবে দর্শকদেরকে? এটার সাথে আপনার ফিটিং, আমি বলি ফিটিং এর সাথে আছে আপনার, এই যে দেখাই। আচ্ছা, ফিটিং এর অ্যাকসেসরিজ কি কি পাবেন দর্শক আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে দেখেন এখানে যাবতীয় যত অ্যাকসেসরিজ প্রয়োজন সবকিছু কিন্তু দেওয়া আছে কোম্পানির পক্ষ থেকে। আর ভিতরের পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটাও 525 ml এর। এই যে আচ্ছা, এই জিনিসটা কি আসলে? এটা ফিল্টার। আচ্ছা, এই ফিল্টারের কাজটা, এই ফিল্টারের পানিটা আপনার সাইকা তারপর আসে, এবার এই যে ফিল্টারটা এই যে এখান থেকে আপনি পরিষ্কার করতে পারবেন। ওকে। এই ফিল্টারটা চাইলে কিন্তু কোন জায়গা থেকে, এই যে এখানেটা এটা খুলে আপনার এখান থেকে পরিষ্কার করা যাবে। এগুলো তো আপনাদেরকে ভিডিও কল দিলে আপনারা দেখাই দিবেন। জি অবশ্যই। খুব চমৎকার সিস্টেম কিন্তু দেখেন, প্রত্যেকটা কিন্তু ইউনিক লুক এবং ইনভার্টার টেকনোলজি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে ইনভার্টার লেখাই আছে, ইনভার্টার টেকনোলজি। এর জন্য আপনি বলছি পার ওয়াশ আপনাকে 1 টাকা 50 পয়সা খরচ। আচ্ছা, এগুলো তো ফ্রন্ট লোডিং এর মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং দেখাচ্ছি। এবার হচ্ছে টপ লোডিং। এটা হচ্ছে টপ লোডিংটা দেখেন। এইটা হচ্ছে এই ডোরটা থাকবে হাইড্রোলিক ডোর। আচ্ছা, এটা কিন্তু ছেড়ে দিলে অটোমেটিক্যালি একাই নেমে আসবে। এটা কিন্তু পড়লে কিন্তু ভেঙে যাইতে পারে, ভেঙে যাবে না। এই দেখেন, কিন্তু দেখেন এটা কিন্তু সুন্দরভাবে হাইড্রোলিক টেকনোলজি। তারপরে ভিতরের ইয়েটা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে ভিতরে যে বায়োমিক ফিল্টার করা আছে, এই আপনি চাইলে নিজে আপনি ফিল্টারটা পরিষ্কার করতে পারবেন। এই যে আমি খুলে নিলাম, এই দেখেন এখান থেকে যদি আপনি এটা চান, এই যে এখানে খুলে আপনি পরিষ্কার করে নিতে পারবেন। এটা কিন্তু ক্লিন করতে পারবেন। হ্যাঁ, এটা ক্লিন করতে পারবেন। এটা অনেক ফিল্টারে থাকে একটা, কিন্তু আমার এই যে ফিল্টারটা আছে এটার মধ্যে 2টা ফিল্টার আছে। আচ্ছা, আমি আপনাকে দেখা দিচ্ছি। এই যে এই একটা দেখাইলাম, আর একটা হচ্ছে এই পাশে একটা দেখেন। এই যে 2টা ফিল্টার থাকবে, এবং ভিতরে যে এটা কিন্তু পিলো শেপ ড্রাম, এটাও পিলো শেপ ড্রাম করা 525 ml এর 304 SS এর। এটা আপনার কখনোই জং হবে না। সুগন্ধি দেওয়ার কোনো ব্যবস্থা আছে? অবশ্যই আছে। এই যে দেখেন এখানে এই যে লেখা আছে সফটনার ডিটারজেন্ট। আপনি এখানে চাইলে ডিটারজেন্ট লিকুইড দুইটাই দিতে পারবেন, আর এখানে আপনার সফটনার ব্যবহার করতে পারবেন। চমৎকার কিন্তু সিস্টেম। আর একটা আছে এটার মধ্যে 3 স্টার রেটেড। হ্যাঁ, 3 স্টার রেটেড কোম্পানি। এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া। জি, আর এগুলো আছে মেড ইন থাইল্যান্ড। ওকে। এইগুলো যারা আছে 10.5 কেজি ফ্রন্ট লোডিং, এগুলো আছে মেড ইন থাইল্যান্ড। আচ্ছা, আর এটা হচ্ছে টপ লোডিংটা হচ্ছে আপনার মেড ইন মালয়েশিয়ান প্রোডাক্ট কিন্তু দেখেন। আর এইটার যে আরেকটা সুবিধা আছে, এখানে লেখা আছে ফ্রেশ এয়ার সিস্টেম। আপনি দেখবেন যে এই ওয়াশিং মেশিন গুলোতে বিশেষ করে যারা ওয়াশ করেন, দেখবেন একটা ব্যাড স্মেল আসে, কিন্তু এইটা এমন একটা ব্যবহার করা হয়েছে টেকনোলজি, যে ফ্রেশ এয়ার সিস্টেম ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার কাপড়টা যখন আপনি ওয়াশ করবেন এই ধরনের কোনো বাজে কোনো স্মেল আসবে না। একবারে খুব সুন্দরভাবে এটা ওয়াশ হবে এবং কোনো ব্যাড স্মেল এটা পাবেন না। এবং দ্বিতীয়ত এইটা আপনার 80% কাপড় ওটার মধ্যে শুকিয়ে যায়। আমার একটা বিষয়, অনেকেই বলে যে 100% 100% ড্রাই স্টিম হবে, শুকাবে, ড্রাই হবে, কিন্তু আদৌ কত পার্সেন্ট ড্রাই হয়? এটা আমি বলি, এটা টপ লোডিং, যে ফ্রন্ট লোডিং যেটা ইনভার্টার সিস্টেম আছে, এটা আপনি যখন স্পেনে দিবেন, স্পেনে ইউজ করলে এটা আপনার 95% আপনার এটা শুকিয়ে যায়। শুধুমাত্র আপনার 5 থেকে 10 মিনিট আপনি ফ্যানের বাতাস হোক অথবা রোদ্রে হোক যদি রেখে দেন, তাহলে ওটা আপনার ব্যবহারের উপযোগী হয়ে যাবে। ওকে, খুব চমৎকার সিস্টেম। তো আজকে আপনাদেরকে কিন্তু দর্শক দাম দর তো অবশ্যই আপনারা হায়ারের ওয়েবসাইটে জানবেন বা দেখতে পাবেন। তবে আব্বাস ভাই আমাকে ফার্স্ট অফ অল যেটা বলছে, উনি নাকি বাজারের সবচেয়ে কম দামে কিন্তু আজকে ওয়াশিং মেশিন দিবে, এবং উনি আমার কাছ থেকে চ্যালেঞ্জ নিছে, যদি কারো মানে এই ওয়াশিং মেশিন ওনার থেকে কমে এই যাবতকালে নাকি কেউ দিতে পারবে না। তো ভাই এমনি রেগুলার প্রাইসটা যদি একটু বলে দিতেন। আচ্ছা, আমি অফিশিয়াল যে প্রাইসগুলো আছে আমি এটা একটু আপনাকে বলে দিচ্ছি, যে অফিশিয়াল প্রাইস কোনটা কত আছে। আপনি একটু দেখেন, যে যেটা আছে টপ লোডিং, আগে টপ লোডিং এ আসি। ওই যে যেটা টপ লোডিং এর যেটা 7 কেজি থাকবে, ওটার অফিশিয়াল প্রাইস আছে 29,400 টাকা।
29,400 টাকা, 29,400 টাকা হায়ারের 7 কেজি। 7 কেজি। তারপর 8 কেজি যেটা, এটা আছে 35,900 টাকা। এটা হবে টপ লোডিং এর মধ্যে। হ্যাঁ, টপ লোডিং। এখন যেগুলো বলবো সবগুলো টপ লোডিং। আর যেটা আপনার 9 কেজি ওটা হচ্ছে 38,900 টাকা। 38,900 টাকা। আর যেটা আপনার 10 কেজি 42,900। 42,900। 10.5 কেজি 44,900। ওকে ওকে, এছাড়াও আরো অনেক অনেক মডেল আছে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখন চলে আসি আমরা ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিং 8 কেজি প্রাইস আছে 41,400 টাকা অফিশিয়াল প্রাইস। 8 কেজি হবে 41,400 টাকা। 400 টাকা অফিশিয়াল প্রাইস। দর্শক এটা এইটা কিন্তু জেনুইন, মানে আব্বাস ভাই যে প্রাইসটা দিবে এটা কিন্তু এই প্রাইস না জি, এটা হচ্ছে অফিশিয়াল প্রাইস। আমি শুধু অফিশিয়াল প্রাইস 9 কেজি কত টাকা রাখছেন? 9 কেজি 66,900 টাকা। 66,900 টাকা। আর 10.5 কেজি 75,900 টাকা। 75,900 টাকা। 12 কেজি হচ্ছে 81,900 টাকা। 12 কেজি হচ্ছে 81,900 আমি এতক্ষণে যে প্রাইস গুলো বললাম এই প্রাইস গুলো হচ্ছে অফিশিয়াল প্রাইস। আচ্ছা, তো আজকে আমাদের যে আমি প্রাইস যেটা দেব, যে ডিসকাউন্ট আমরা দিচ্ছি এটা হাইট থাকবে। আমি বলি শুধু হাইট রাখার একটা অবশ্যই একটা কারণ আছে। যারা আপনারা আমাদের এই ওয়াশিং মেশিনগুলো নিতে যাচ্ছেন, আমি বিশেষ করে বলছি আজকে হবে সর্বশেষ অফার এবং টার্গেট ফিল আপ অফার এবং আপনার এটা হচ্ছে ধামাকা অফার, বছর ক্লোজিং অফার। দেখা যায় ওনারা কিন্তু ডিলার, আপনারা কিন্তু সরাসরি আমরা কিন্তু একটা গোডাউনের মধ্যে আছি, গোডাউন থেকে কিন্তু ওনাদের ভিডিও করতেছি দর্শক। ঠিক আছে, আমাদের শোরুম হচ্ছে সামনে আছে কোকারিস পার্ক নামে, এখানে ফার্ম গেটে ওনাদের 3টা-4টা শোরুম আছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন। তো আমরা কিন্তু সরাসরি ডিলার পয়েন্টে রয়েছি, যার জন্য আজকে আপনাদেরকে ডিলার প্রাইসে দিবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের সকল জায়গা চ্যালেঞ্জ করে যাচাই বাছাই করে কিন্তু সবচেয়ে কমে যদি হয় তাহলে আমি আপনাদেরকে বলবো আব্বাস ভাইয়ের কাছ থেকে একটা ওয়াশিং মেশিন আপনারা নিতে পারেন। আর সামনে যেহেতু শীত আসতেছে, বৃদ্ধ বাবা মা আছে, বা তারপরে হচ্ছে বাসায় কাজের অনেক সময় মানুষ পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এই চমৎকার ওয়াশিং মেশিনগুলো আমি এবার বলি যে এটা আপনি এই যেটা ফ্রন্ট লোডিং আছে ইনভার্টার সিস্টেম, এটা কিন্তু আপনি চাইলে লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি ক্লিয়ার করে দিবেন। আপনার লাইফ টাইম ওয়ারেন্টি, মোটর ওয়ারেন্টি থাকবে লাইফ টাইম। যেটা ফ্রন্ট লোডিং এর আছে, আচ্ছা, যেটা ফ্রন্ট লোডিং এর ইনভার্টার সিস্টেম, এগুলো লাইফ টাইম মোটর ওয়ারেন্টি, পার্টসে থাকবে 1 বছর ওয়ারেন্টি, আফটার সেল সার্ভিস 1 বছর। আর এই যে টপ লোডিং, যেটা টপ লোডিং এর থাকবে 10 বছরের মোটরের ওয়ারেন্টি, 1 বছরের পার্টসের ওয়ারেন্টি। ওকে, তো চমৎকার কিন্তু প্রাইসিং, কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে স্পেশাল ডিসকাউন্টটা পেয়ে যাবেন। অর্ডার করার প্রসেসটা বলে দিবেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশে 64 জেলায় আমরা মাল ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। আর যারা আমাদের ঠিকানায় আসতে যাচ্ছেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার ফার্ম গেট, আনন্দ চন্দ্র সিনেমাটিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের 2য় তলায়। দোকানের নাম ক্রোকারিস পার্ক, দোকানের নাম্বার হচ্ছে 54। ওকে, আর সার্ভিসটা আপনারা কিভাবে দিচ্ছেন সারা বাংলাদেশ? সারা বাংলাদেশে এই ওয়াশিং মেশিনের আপনার ফিটিংটা ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন না কেন আমরা ফিটিংটা ফ্রি দিচ্ছি। ওকে ওকে, ফিটিংটা ফ্রি থাকবে এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য শুধু কুরিয়ার চার্জটা অ্যাড হবে। ওকে, খুব চমৎকার একটা সিস্টেমে কিন্তু নেওয়ার একটা প্রসেস আপনাদেরকে বলে দিলাম। এছাড়াও যদি আরো কিছু জানার থাকে স্ক্রিনে ভাইদের নাম্বার আমি আবারও বলি, আপনি যদি নিয়ত করে থাকেন বা মাইন্ডসেট আপনি ঠিক করে থাকেন আপনি একটা ওয়াশিং মেশিন কিনবেন, আপনাকে কেনা প্রয়োজন, ভাই আমি আপনাকে হাত জোড়ে করে বলি যদি আপনি কেনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে একবার ফোন দিবেন। মানে এত কম দামে দিবেন? হ্যাঁ, এত এই দামে দিব যে আপনি বিশ্বাস করতে পারবেন না। অথবা আপনি আমাদের কাছ থেকে কেনার আগে অবশ্যই 4-5 জায়গা আপনি মানে আপনি মার্কেট যাচাই করেন, যাচাই করার পরে যদি মনে হয় যে এই ভদ্রলোক আপনাকে সবচেয়ে কমে দিছে তাহলে আমি বলবো ওনার কাছ থেকে নিতে পারেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্বাস ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।